হ্যালো মাই ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ। আমি হাসিব আছি আপনাদের সাথে। আর আজকে আমি এখন বের হচ্ছি ঢাকার উদ্দেশ্যে বাইক নিয়ে। আমি আর দুইটা বাইক সাথে একটা ব্লগিং হবে। সো যাবো একটু একটা হেলমেট কিনতে, আর হচ্ছে আমরা ইয়ামাহা একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওয়ার্ল্ড রেকর্ডের সেই সার্টিফিকেট নিতে, আর একটু পার্সোনাল কিছু কাজ আছে সেই কাজের জন্য। সো এখন বের হচ্ছি, এখন বাজে হচ্ছে 11:30, যশোর থেকে বের হচ্ছি। সো দেখা হবে ঢাকায়, আমার সাথে থাকুন। ওকে, হ্যালো মাই ফ্রেন্ডস, আমরা এখন বাসা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা বাইক, আমি জেসর খান, এখানে আছে আকাশ, আমাদের ডিওপি, আমার ছোটো ভাই হচ্ছে তন্ময়। তো এখন আমরা সবাই বেরোচ্ছি। অলমোস্ট সীমাখালি চলে আসছি। এখন এখানে আর কি বিখ্যাত সেই পায়রার মাংস, সীমাখালির বিখ্যাত পায়রার মাংস এখন খাবো। খেয়ে এখান থেকে আমরা ডাইরেক্ট রওনা দিব একদম পাটুরিয়া ফেরিঘাট। সো ওর পরে নেক্সট স্টপ হবে একেবারে ঢাকায়। তার আগে কোনো যাত্রা বিরতি দেবো না। সো এই কারণে এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে বেরোতে যাচ্ছি। সো চলুন। হাই ম্যান, হোয়াটসঅ্যাপ। তুমি একেবারে রোড সাইড বেসিনে, আমাদের জন্য রোড সাইড বড় বেসিনে বেসিন বানা রাখছে। সো এই আছে তন্ময়, পাশে আকাশ আছে। কি অবস্থা? হোটেল ছোট বাট কোয়ালিটি গুড, কোয়ালিটি অনেক জোস। তো এই হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া চলতেছে হোটেলে। ডাউল আছে, ডাউল লাগলো নিও। ডাউলটা সুন্দর এখানে। তন্ময় টুকটুক করে খাচ্ছে, মামাও খাচ্ছে, আকাশ গপাগপ মারতেছে, আর আমিও তার সাথে সাথে তাল দিয়ে চলতেছে। তো এই হচ্ছে পাখির রান। কে খাবে কবুতরের রান? কে খাবে? তুমি খাও ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়ার পরে দেখা হবে। খাওয়ার সময় বেশি গল্প করার দরকার নাই। সো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সোজা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। একমাত্র ফেরিতে আমরা দাঁড়াবো, আর কোথাও দাঁড়ানোর মতো নাই। সো চলুন। খুব খেলা হবে, খুব এত খেলা হবে। তারা পায়রার মাংস এত পরিমাণ খেয়েছে, ডবল খেয়েছে। একদম মিথ্যা কথা, পায়রার মাংস জম খাওয়া খেয়েছে। পায়রার যদি মা বাপ থাকতো ওকে গাইস, সো চলুন। You got to let it go. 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 I'm ready to let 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 go. You got to let it go. মুখে একটু হঠাৎ করে কি যেন হয়েছে আর কি, এখানে খসা লেগেছে আর কি। কেউ মাটি টাড়িনি,
ঝাড় ঝুড়ো খাইনি, সো অ্যালার্জির কারণে এটা হচ্ছে। আর আমি একটু মাতুবাড়ি করতে যাই, এই অবস্থা। সো যাই হোক, আমরা কামারখালি ব্রিজটা পার করলাম, হওয়ার পরে এই যে সবাই একটু ছবি টবি তুলছে। তো ফটোশ্যুট শেষ, এখনই আমরা বের হব। মামার চুলের নতুন স্টাইল এটা। গাড়ি পিছনতে বলতেছে সরো সরো। হ্যালো মাই ফ্রেন্ডস, আমরা অলমোস্ট মাগুরা পার হয়ে গিয়েছি। মাগুরা সো রোডের মাঝখানে দাঁড়ায় একটু ফটোশ্যুট করতেছে আর একটু রেস্ট নিচ্ছি আমরা। তো ভাই ব্রাদার সব একসাথে আছি, খুব এনজয় হবে। ওকে, আকাশ টাকা আমরা আসতেছি ঢাকায়, সবাই চলে আসো। ওকে চলো। I know I'ma get it, I just don't know how. I've never felt how I feel right now, but everything is alright. Everything is alright. And mama, don't worry, I'ma make you proud. I know you're scared, but it's gonna work out. Everything will be fine. Everything will be fine. I'm sorry for the times that I ever let you down. When we got in arguments about me going dropping out, but just know that everything I do, I'm doing it for you. And I know it's gonna work out, but I just need some time to prove. Thinking back to when I finished college, almost left the town. I was focused on the music, I just wanted to surround myself with all the stars, thinking they would help me shine. But really had to focus on what I had built inside, cause I know I'ma get it, but just know it takes time. I hate to see you worry, but just know that I'll be fine. I'm waiting for the day when we can sit and reminisce. I'ma take you around the world and buy you anything you wish. But for now, just know that I've been working more than ever. I know that I'ma get it, so the family living better. I know that you still love me, but I wanna make you proud. I can't wait to see you smiling up in front of the whole crowd. Like, I know I'ma get it, I just don't know how. I've never felt how I feel right now, but everything is alright. Everything is alright. And Papa, don't worry, I'ma make you proud. I know you're scared, but it's gonna work out. Everything will be fine. Everything will be fine. I know that I owe you back for everything you've done. You left your happiness to help me pay my college funds. Living all alone in a place that you never been, and you worked your whole life to put me in a place to win. So I can't stop now, no I won't stop now. And I know that I'ma get it, but I don't know how. Either make it as a dentist or just make it through the music. You gave me everything you got, just know I never lose it. Nothing in this life I got can never be for certain, but I'ma make it work and make your hard work worth it. And as the clock ticks, I know you're deep down hurting. I'm doing everything I can to make sure it don't worsen. But now, just know that I've been working more than ever. I know that I'ma get it, so the family live. হ্যালো মাই ফ্রেন্ডস, আমরা এখন ফেরিতে আছি। সো এখন কয়টা বাজে? এখন 4:30 বাজে। 4:30 বাজে। আমরা 2টার সময় বের হয়েছি, 4:30 ফেরি, 2.5 ঘন্টা লাগছে ফেরি আসতে। সো ফেরি পার হয়ে আমরা সোজা ঢাকা ঢুকবো। ওকে,
আমরা হচ্ছে আর কি হোটেলে আসলাম। তো সারাদিন খুব চাপ গেছে আর কি। ঢাকার ভিতরে এসে আবার আঙ্কেলরা আবার আমাদেরকে একটু রোডে নাস্তা পানি করালো, ওখানে একটু টাইম চলে গেছে, 2-4 মিনিট ওখানে গেছে। সো ওই নাস্তা পানি করে আমরা সোজা হোটেলে চলে আসছি, আর বাকি কাজ সব কালকে করবো, আর রাত দেখতে পরে বেরোবো। সো চলো। সো এই হচ্ছে রুম। প্রগতি কি 41 কেমন টোটাল?